কি করেন? খাইতেছি। একা একা খেতে নাই, কাউকে দিয়ে খান। সিগারেট খাচ্ছি, খাবেন? ছি, আপনি এসবও খান? খাই তো। সেই দিন না বললেন আপনি এসব খান না? সেদিন মিথ্যা বলছিলাম। কিন্তু কেন মিথ্যা বললেন? আপনি যাতে মনে করেন আমি ভালো মানুষ, তাই। তাহলে আপনি কি খারাপ মানুষ? লোকে তো তাই বলে, আর এখন আমিও বলি। তাহলে আপনি খারাপ কেন? জানি না। জানেন না যখন, তাহলে ভালো হয়ে যান না কেন? চেষ্টা করি না, তাই ভালোও হই না। তাহলে ভালো হয়ে যান। ভালো হতে তো পয়সা লাগে না, সেটা তো জানেন। আচ্ছা, তাহলে কি লাগে? ভালোবাসা আর একটা ভালো মন লাগে। আমার কাছে এই দুইটার কোনোটাই নেই। তাহলে আপনি তো মানুষের মধ্যেই নাই। একদম ঠিক বলছেন। ঘোড়ার ডিম বলছি। কে ঘোড়ার ডিম? আপনি ঘোড়ার ডিম। আপনি ভাজি করে খান। আমি ডিম খাই না তো। তাহলে রাতে ঘুমানোর আগে মুখে মাইখা ঘুমায়েন। আমি আপনার মতো এত রূপচর্চা করি না। আমি মেয়ে না যে এত রূপচর্চা করব। এখন থেকে করবেন।